আজকে মালই নিয়ে চলে এসেছি। মালই দিয়ে কি তৈরি করছি সেটাই তোমরা দেখো। মালই দিয়ে কিছু বানানোর আগে মালইটা কালার না করলে তো ভালো লাগবে না, তাই কালার করার আগে মালই দুটোর ওপরে সাদা কালার দিয়ে প্রাইমার করে দিলাম। মালইগুলোকে শোপিসের মতো করে একটা স্ট্যান্ড তৈরি করব, যেখানে পেন আর তুলি রাখা যাবে আর তার সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর গাছপালাও সাজিয়ে রাখা যাবে। তো স্ট্যান্ড তৈরি করার জন্য মাটির লম্বা রিং বানিয়ে দুটো রিংকে মালইটার ওপরে বসিয়ে আর একটা মালইকে উল্টোভাবে এই মালইটার ওপরে বসিয়ে দিয়েছি। এবার মাটিটাকেও সাদা কালার করে দিলাম। এবার আর কিছুই না, শুধু রং করার কাজ। এই মালই দুটোর ওপরে ভাবছি যে একটা পুতুলের মুখ তৈরি করব। তো পুতুলটা তৈরি করার জন্য নিচের মালইটাতে সবুজ কালার দিয়ে পুতুলের ড্রেসের আকৃতিটা বানিয়ে নিলাম। এখন ড্রেসটাকে পুরোটাই সবুজ কালার করে দিচ্ছি। সবুজ কালার করে দেওয়ার পর এবার ড্রেসটাকে কালো রং দিয়ে বর্ডার করে দিলাম। ড্রেসটা তৈরি করে দেখছি ওপরে পুতুলের গলাটা কেমন যেন খালি খালি দেখাচ্ছে, তাই একটা টাই তৈরি করে দিলাম। এবার ড্রেসটার ওপরে সাদা কালার দিয়ে একটা ছোট্ট পুতুলের মুখ বানালাম। এবার একে একে ড্রেসটার ওপরে ড্রেসটার দুপাশে আর গলাটাতে গোলাপি কালার করে দিলাম। এরকম স্ট্যান্ড বানিয়ে তোমরা বিভিন্ন জিনিস এই স্ট্যান্ডটার ওপরে রাখতেও পারো অথবা ঘরে শোপিস হিসেবে সাজিয়েও রাখতে পারো। নিচটাতে গোলাপি কালার করে দেওয়ার পর এবার এই গোলাপি কালারটার ওপরে লাল আর সবুজ কালার দিয়ে গোল গোল করে ডিজাইন করে দিলাম। এবার ওপরের মালইটাতে পুতুলের স্কিনটা তৈরি করার জন্য করে দিচ্ছি পিচ কালার। এবার কপালের ওপরের দিকটা আর দু সাইড দিয়ে কালো কালার দিয়ে পুতুলের চুলটাও এঁকে দিচ্ছি। তো চারিদিকে চুলটা ভালোভাবে এঁকে দেওয়ার পর এবার পুতুলের চোখটাও আঁকিয়ে নিচ্ছি। কালো কালার দিয়ে দুটো চোখই খুব সাবধানে এঁকে নিতে হবে। চোখগুলোর সাথে সাথে এবার মুখটাও এঁকে নিলাম। চোখটা যাতে খালি খালি না দেখায় তাই চোখের পাতাগুলোও এঁকে দিচ্ছি। চোখের পাতাগুলো এভাবে এঁকে দিলেই রেডি হয়ে যাবে আমাদের পেন স্ট্যান্ড বা ফুলদানিটা। এবার এর মধ্যে একটা ফুল গাছও বসিয়ে দিলাম। তো তোমরা দেখে বলো তো পেন স্ট্যান্ডটা দেখতে কেমন হয়েছে। তোমাদের যদি মালই দিয়ে এই স্ট্যান্ড বানানোর আইডিয়াটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।